আমরা যারা পাখি পালন করি আমরা সবাই চাই যে আমাদের কাছে একটা কলোনি থাকবে এবং এই কলোনিটা সুন্দর পাখিতে ভরপুর থাকবে এবং আমাদের অনেকের মধ্যেই একটা মানে আকাঙ্ক্ষা থাকে যে আমার এই কলোনিতে বিভিন্ন ধরনের পাখি থাকবে এবং বিভিন্ন ধরনের ব্রিড করবে এবং আমরা এই কলোনি যখন বানাতে চাই তখন দেখা যায় বিভিন্ন ধরনের পাখি আনি এবং এই বিভিন্ন ধরনের পাখি দেওয়ার পরে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয় এবং কোন পাখির দ্বারা কলোনি কিভাবে তৈরি করবে এই আমাদের ধারণা না থাকার কারণে আমাদেরকে পাখিগুলো মারামারি করে একদম মেছাখানা অবস্থা হয়ে যায়। তো আমাদের এই বার্ডস্ট্রিট পরিবারের সদস্য এবং সাবস্ক্রাইবার রাজীব ইসলাম উনি একটা প্রশ্ন করছেন খুব সুন্দর যে কলোনিতে একসাথে কি কি পাখি পালন করা যায়, অর্থাৎ আমরা যারা কলোনি তৈরি করতে চাই বা আমরা যারা কলোনি করতে চাই আমরা আমাদের কলোনিতে একসাথে কি কি ধরনের পাখি রাখতে পারবো এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো। আসসালামু আলাইকুম, আমি এমন বার্ডস্ট্রিট চ্যানেলে বেশি সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওর সাথে বলা আমন্ত্রণ থাকবে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব সবাইকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। আমরা যে কলোনিতে পাখি পালন করি আমরা কিন্তু সব পাখিকে একই কলোনিতে রেখে পালন করতে পারি না। যদি আমরা ব্রিডিং করাতে চাই তাহলে তো একদমই মাঝে মাঝে সম্ভবই হয় না, কারণ সব পাখির সাথে থেকে ব্রিডিং করতে পারে না। এক জাতের পাখি থেকেও কলোনিতে ব্রিডিং করাইতে অনেক সময় সমস্যা হয়ে যায়, এর জন্য কিছু টেকনিক্যাল বিষয় আমাদেরকে মেনে চলতে হয়। আর বিভিন্ন জাতের পাখি যখন দিয়ে আমরা কলোনি তৈরি করব তখন তো এইটার জন্য আমাদের আরও বেশি সতর্কতা হতে হয় এবং আমাদেরকে সঠিকভাবে জানতে হয় কোন পাখির সাথে কি ধরনের পাখিকে আমরা কলোনিতে রাখতে পারি। তো আমরা যখন নাকি কলোনি করব এই কলোনির সাইজটার উপরে ম্যাটার করে যে এই কলোনিতে আমরা কতগুলো পাখি রাখতে পারি। দেখবেন স্বাভাবিকভাবে আমরা যদি একদম সর্বনিম্ন পর্যায়ে ধরি একজোড়া বাজিগরের জন্য আমাদের কতটুকু জায়গা দরকার হয়, সেটা হচ্ছে 18, 16, 12 সাইজের খাঁচার আমরা পাখি পালন করি। তো এই হিসাব করেন যে এক জোড়া পাখির জন্য যদি এতটুকু দরকার হয় তাহলে 10 জোড়া পাখির জন্য আমাদের এটার স্কোয়ার গুণ করলে কতটুকু জায়গা দরকার হবে, সেইভাবে কিন্তু আমাদেরকে পাখির কেজ হিসাব করে তার থাকার জায়গা চিন্তা করে কলোনির আয়তন নির্ধারণ করতে হবে। এখন আসা যাক যে আমরা যখন নাকি কলোনির ভিতরে পাখি রাখবো কী কী পাখি রাখতে পারি। এখানে যদি আমরা ফিন্স পাখির থেকে শুরু করি, আমি যদি ফিন্স পাখি রাখি, আমি এই ফিন্স পাখির মধ্যে একটা কলোনিতে আমরা সব ধরনের ফিন্স পাখি রাখতে পারি যদি আমরা ব্রিডিং না করাই, এবং এর মধ্যে আমরা ককাটেল পাখিও রাখতে পারবো, বাজারিগরও রাখতে পারবো। লাভবার্ডও রাখার অনেক সময় রিস্ক হয়ে যায়, কারণ লাভবার্ড যায় শুধু পাখিদের পা কেটে যায়, এবং অন্য পাখিগুলো আমরা রাখতে পারি যদি আমার কলোনি বড় হয়। যদি কলোনি ছোট হয় তাহলে কিন্তু আমরা 1 জোড়ার বেশি বা 2 জোড়ার বেশি রাখতে পারি না স্বাভাবিকভাবে। কিন্তু আমি যদি ব্রিডিং করাইতে চাই, যদি ফিন্স পাখি করি আমরা, তাহলে সেই প্রিন্স পাখির সাথে যতগুলো ফিন্স পাখি আছে, ধরেন আপনার 10 জোড়া ফিন্স পাখি আছে, তার সাথে আমি 3 জোড়ার মতো জাবা পাখি রাখতে পারি, 1 জোড়ার মতো আপনার ঘুঘু পাখি রাখতে পারি। এই 3টাকে একত্রে আমরা এক জায়গায় রাখতে পারি, কেননা এই পাখিগুলোর সাইজ কিন্তু বড়। ছোট পাখি খুব সহজেই ভয় পেয়ে যায়, অনেকে তাদের মধ্যে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যাবে, তখন কিন্তু আমরা পাখির পরিমাণটা বাড়াতে পারি এবং তারা সবাই মিলেমিশে একাকার হয়ে একত্রে আমরা পাখি থেকে আমরা ডিম বাচ্চা করবে। কী কী পাখি? ঘুঘু পাখি, জাবা পাখি এবং হচ্ছে ফিন্স পাখি। এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে যেটা লক্ষ্য রাখতে হবে বক্সের দিক দিয়ে, ওই ফিন্সের মতো ছোট বক্স দিলে কিন্তু হবে না, জাওয়া পাখি ঠিক মতো ডিম বাচ্চা করতে পারে না। আমাদেরকে জাওয়া পাখির বক্সের কথা চিন্তা করে দিতে হবে যাতে ফিন্স পাখি ওটার মধ্যে ডিম বাচ্চা করতে পারে। আর ঘুঘু পাখি তো স্বাভাবিকভাবে এরকমভাবে যে ঝুড়িগুলোর মধ্যে টাঙায় দিলেও ওইখানেও পাখি ডিম পারতে পারে বা ওইখানে ডিম পারে। তাহলে দেখা যায় যে আমাদের ফিন্স, জাভা এবং হচ্ছে আপনার ঘুঘু পাখি আমরা একত্রে রেখে খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারি। এবং অবশ্যই হাড়ি বা বক্সগুলো আসে যত জোড়া আছে তার থেকে অতিরিক্ত দিতে হবে। তবে এই ফিন্স পাখি বা এই পাখির মধ্যে কাঠথ্রোট পাখিটাকে দেওয়া যাবে না, কারণ এই পাখিটা যখন নাকি ব্রিডিংয়ের সময় হয় তখন সে প্রচুর পরিমাণে অ্যাগ্রেসিভ হয়ে যায়, এবং আরও কিছু পাখি আছে যে পাখিগুলো অ্যাগ্রেসিভ হয়ে যায় ব্রিডিংয়ের সময়, সেগুলো এই সমস্ত কলোনিতে ব্রিডিং না করানোই উত্তম। তখন কি করে তারা একদম মেসাকার অবস্থা করে ফেলে। এবার আসা যাক, আমরা যখন নাকি যদি বাজারিগরের কলোনি বানাই তাহলে আমরা কিভাবে রাখতে পারি। দেখেন, বাজারিগরের সাথে আমরা সুন্দরভাবে ককাটেল পাখি ব্রিডিং করাইতে পারি, অর্থাৎ বাজারিগর পাখিকে যদি আমরা ব্রিডিং করাই তাহলে তার সাথে আমরা ককাটেল পাখিকে ব্রিড করাতে পারি। এই দুটো পাখি খুব সহজেই
খুব সুন্দরভাবে সহাবস্থান করে, তারা খুব কমই মারামারি করে। যদিও আপনার বাজিগর পাখি একটু অনেক সময় নিজেরাই মারামারি করে, সব পাখি নিজের মারামারি করে, বিশেষ করে যখন নাকি হাড়ি দখলের সময় হয় তখন ওই সময়টা ছাড়া সাধারণত পাখিরা সাধারণত মারামারি করে না, মানে বিশেষ করে প্রজননের সময় ছাড়া পাখিরা সাধারণত মারামারি করে না। তো আমরা যদি ককাটেল পাখি এবং বাজারিগর পাখি একসাথে ব্রিড করাতে চাই তাহলে কিন্তু আমরা খুব ভালোভাবে পারি, তবে লক্ষ্য রাখতে হবে যে ককাটেল পাখির পরিমাণ যেন কম হয়, অর্থাৎ ওই আগের মতো যদি আপনার 10 জোড়া বা 15 জোড়া যদি বাজিগর পাখি হয় তাহলে আপনার 1 জোড়া বা 2 জোড়া বা 3 জোড়া আমরা ককাটেল পাখি এখানে দিতে পারি। এতে করে ওই পাখিগুলোর ভিতরে একটা সাহস সঞ্চার হয় এবং তারা নিজেদের মধ্যে থেকে সুন্দরভাবে ব্রিড করতে পারি। এখন আসা যাক যে লাভবার্ডের যদি কলোনি ব্রিড করা তাহলে আমরা কি করতে পারি, যে এটার মধ্যে অন্য কোনো পাখি আমরা দিতে পারি কিনা। খবরদার, লাভবার্ডের মধ্যে অন্য কোনো পাখি আমরা ব্রিড করাতে পারি না, কারণ লাভবার্ড এমন একটা পাখি তার টেরিটরিতে তার এলাকাতে সে অন্য কোনো পাখির উপস্থিতি একেবারেই সহ্য করতে পারে না নিজের গোত্রের পাখি ছাড়া। অর্থাৎ আপনি যদি লাভবার্ডের মধ্যে যদি বাজারিগর, বিভিন্ন ধরনের ফিঞ্চ, কবুতর, জাভা, ককাটেল দেন তাহলে তারা নিজের একত্রিত হয়ে মারামারি করে তাকে মেরে ফেলবে। যদি প্রচুর বড় কলোনি হয় সেক্ষেত্রে তো উড়াউড়ি জায়গা থাকলো, তারা আলাদা করে নিল, তারা আলাদা করে সেটা ভিন্ন কথা। কিন্তু আমরা যে স্বাভাবিক যে কলোনি 10x10, 15x15 এই ধরনের যে কলোনিগুলো বানায় এর মধ্যে কিন্তু আপনার সিঙ্গেল ভাবেই আপনাকে ব্রিড করাইতে হবে এই কি বলে লাভবার্ডকে। অর্থাৎ এই লাভবার্ড সে কলোনিতে অন্যান্য পাখির সাথে ব্রিড করানো খুব মুশকিল বা দূরত্ব হয়ে যায়, কারণ সে কিছুতেই কিছু হলে শুধু কী করে পা কেটে দেয়। তাহলে স্বাভাবিকভাবে এই পাখিগুলোই আমরা কলোনিতে একত্রে ব্রিড করাতে পারি। এছাড়া যে সানকনিয়রগুলো আছে এগুলোও কিন্তু খুব ভালোভাবেই একত্রে থাকে এবং কলোনি ব্রিড করতে পারে। মং প্যারাকিট যারা আছে এরাও কিন্তু দেখবেন যে প্রকৃতিতে যখন থাকে তারা কী করে একটা গাছের মধ্যে এমনভাবে বাসা বানায়, এখানে ছিদ্র ওইখানে ছিদ্র, এমনি কীভাবে যে তারা বানায় একমাত্র সৃষ্টিকর্তাই জানে। তো মং প্যারাকিটেরও কিন্তু আপনার এই কলোনি ব্রিড সুন্দরভাবে করা যায়। কিন্তু অন্য ধরেন আপনার পাইনাপেল কলোনিরও কিন্তু কলোনি ব্রিড সাধারণত করার মানে অনেক করায় না, আমি এটার কলোনি এ পর্যন্ত দেখি নাই, হয়তো আমার দেখার তো অনেক কম, কারণ যারা আরও বেশি অভিজ্ঞ তারা হয়তো দেখছে। কিন্তু আপনার কলোনি ব্রিডের মধ্যে সাধারণত এই সমস্ত পাখিগুলোই যেগুলো আমি আগে বললাম এগুলো ব্রিড করালে খুব সুন্দরভাবে করা যায়। আর যদি আমরা সিঙ্গেল কলোনি করতে পারি তাহলে তো সবচাইতে ভালো হয়, কারণ সব ধরনের পাখি আমরা রাখতে পারি আর কি। এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেলের সোশ্যাল মিডিয়া যদি জয়েন না করে থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই জয়েন করুন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।